যারা ফ্রিজ কেনার কথা ভাবছেন প্লিজ তারা এখনই চলে আসুন ওয়ালটন শোরুমে, বিকজ ওয়ালটন শোরুমে মাথা খারাপ করা কিছু ফ্রিজের কালেকশন রয়েছে। আর মানে চলছে বিশাল ডিসকাউন্ট, মানে শীত মানে ফ্রিজের উপর ডিসকাউন্ট। ওয়ালটনটা যেহেতু আমাদের দেশি পণ্য, সো আমাদের প্রাইসটাও কিন্তু একটু কম। ফ্রিজ কেনার কথা ভাবছেন প্লিজ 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 আমি বলবো ওয়ালটন শোরুমে এখনই চলে আসুন আর একটা ফ্রিজ নিয়ে যান আপনার সাধ্যের মধ্যে, বিকজ ওয়ালটনে মানে বিশাল বড় একটা ডিসকাউন্ট চলতেছে, সেটা হচ্ছে 20% ডিসকাউন্ট। আমি এখন একটা ফ্রিজ দেখাবো, দেখেন ডিজিটাল প্রিন্টের উপর এই ফ্রিজটা। ভিতরের স্পেসটা আসলে অনেক বেশি, আসলে মোবাইলে এত কিছু বোঝা যায় না যতক্ষণ আপনি সামনে না এসে এটা দেখছেন। এটা অনেক বড় একটা ফ্রিজ, 22 ফিট। দেখেন ভিতরের স্পেসটা আমি জাস্ট দেখাচ্ছি। ফুড গ্রেড সিস্টেম ফ্রিজটা, ইনভার্টার। আর ফ্রেন্ডস, ওয়ালটন ফ্রিজে কিন্তু কোনো স্টেবিলাইজার লাগে না, তাই না? কারণ দেখেন ভিতরটা, উপরে ডিপটা আমি দূর থেকে নিচ্ছি। সো এই দেখেন অনেক বড় মাথা খারাপ করা ফ্রিজ। আসলে এই প্রিন্টগুলি দেখতে অনেক সুন্দর লাগে। আসলে বাসায় যখন একটা এরকম প্রিন্টের ফ্রিজ রাখা হবে তখন আপনি দেখবেন লুকটাই, পুরো বাসার মানে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আমি সবগুলি ফ্রিজ আগে আপনাদেরকে দেখাচ্ছি খুব ভালো করে। তো ফ্রেন্ডস, এই ফ্রিজটার প্রাইস হচ্ছে কি 50,000 টাকা। বাট এটা কিন্তু আপনি হয় না অনেকে একবার পেমেন্ট করতে চায় না, কিস্তিতে নিতে চায়, তাদের জন্য এই প্রাইসটা 50,000 পড়বে আপনি যদি কিস্তিতে ফ্রিজটা নিতে চান। আর যারা একবারে নেবেন তাদের জন্য প্রাইসটা একটু কম। আমি ডিটেলসটা সব বলবো। প্রতিটা ফ্রিজের সাথে এরকম একটি গ্যারান্টি কার্ড থাকবে। এটা হচ্ছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টির কার্ড। আর হচ্ছে গিয়ে 4 বছর হোম সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস থাকবে, আরও থাকবে 1 বছরের রিপ্লেসমেন্ট। ওকে, আর কি চাই বলেন? আর ফ্রিজটা কিন্তু একদম হোম ডেলিভারি যখন হবে বাসান। আরেকটা দেখেন, এখন একটু আমি দেখাচ্ছি ব্ল্যাক কালারের একটা ফ্রিজ। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এটাও হচ্ছে 50,000 টাকা, বাট ডিসকাউন্টের পর কিন্তু প্রাইসটা আরও কম চলে আসবে। মানে এই 50,000-এর পর আপনি 20% ডিসকাউন্ট এখানে লেস করে দেন, তখন যে প্রাইসটা আই থিঙ্ক 40,000 সামথিং এরকম আসবে। ওকে, অথবা 38,000 সামথিং একটা। আসলে আপনি গুগলে সার্চ করে, ওয়ালটনের উপর গুগলে সার্চ করেও কিন্তু ফ্রিজের দামটা দেখতে পারবেন, কারণ এখানে হিডেন কোনো চার্জ নেই, আবার হিডেন কোনো প্রাইসও রাখতে পারবে না, বিকজ এটা একটা ব্র্যান্ডের ফ্রিজ, তাই না? সো এটা কিন্তু কারচুপি করা যাবে না। বাহিরের একটা ফ্রিজের প্রাইস কিন্তু অনেক বেশি হয়ে যায়, বিকজ ওদের ব্র্যান্ডের ভ্যালু, ট্যাক্স, তারপর ওদের যে কস্টটা অনেক বেশি কস্ট পড়ে যায়, তো ফ্রিজের দামটাও কিন্তু এই জন্য বেশি হয়ে যায়। দেখেন এই একটা ফ্রিজ, ওকে, খুবই সুন্দর। জাস্ট আমার কাছে এই যে ডিজিটাল প্রিন্টের ফ্রিজগুলি খুবই সুন্দর লাগে। আমি শুধু বড় ফ্রিজই না, আমি একটা ছোট্ট কিউট ফ্রিজও এখন আপনাদেরকে দেখাবো। এই কিউট ফ্রিজটি হচ্ছে গিয়ে 2B3, হ্যাঁ 2B3। দেখেন কি সুন্দর এই মডেলটা, এই ফ্রিজের মডেলটা হচ্ছে 2B3 মডেল। আর ফ্রিজ দেখতে দেখতে প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন সবাই। আর এই ফ্রিজটি 36,000 টাকা, 2B3 যে কিউট ছোটো ফ্রিজটা, সেটা 36,000 টাকা প্রাইস, বাট ডিসকাউন্টের পরে কিন্তু 30,000-এ চলে আসবে। প্লিজ এখন একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। থ্যাংক ইউ সো মাচ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।